সবাইকে চমকে দেওয়ার মতো একটি অরেঞ্জের রেসিপি আজকে শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটি বড় সাইজের অরেঞ্জ 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমরা অরেঞ্জের জুসটা নিয়ে নিব। একটা বাটিতে আমি হাত দিয়ে চেপে অরেঞ্জ জুসটা নিয়ে নিচ্ছি। এইভাবে আমি অরেঞ্জ জুসটা নিয়ে নিলাম। এখন এই অরেঞ্জ জুসটাকে ছেঁকে নিতে হবে। একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, তাতে করে বিচি এবং দানা দানা অংশগুলো আলাদা হয়ে যাবে। তো ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এই অরেঞ্জ জুসের মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ জেলোটিন। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারের জেলোটিন দিয়েছি, তাই আলাদা করে কোনো কালার মেশাতে হবে না, জেলোটিনের কালার ছিল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই জেলোটিন কিন্তু আপনারা যে কোনো সুপার শপে বা বড় কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানে 1/4 কাপ নিয়ে নিচ্ছি চিনি, আধা কাপ নিয়ে নিচ্ছি পানি। চিনি এবং পানিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে তারপর চুলাটা অন করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে কম আঁচে রেখেছি। আর এখানে আমি এক টুকরো নিয়ে নিচ্ছি অরেঞ্জের খোসা, এরকম চিকন করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এইভাবে দিয়ে অপেক্ষা করছি কিছুক্ষণ। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব অরেঞ্জ জুস, আমরা যে জেলোটিন দিয়ে মিশিয়ে রেখেছিলাম। অরেঞ্জ জুসটা দেওয়ার পর আবার একটু নেড়ে মিশিয়ে নিলাম। আর চুলার আঁচটা আমি এই পর্যায়েও মিডিয়াম আঁচে রেখেছি। এইভাবে জাল করে নিব 4 থেকে 5 মিনিট। অতিরিক্ত সময় ধরে জাল করতে হবে না। অরেঞ্জ জুসটা দেওয়ার পর আমি প্রায় 4 থেকে 5 মিনিট জাল করে নিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই পর্যায়ে চুলা থেকে প্যানটাকে নামিয়ে নিয়ে আবারও একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, তাতে করে খোসাগুলো আলাদা হয়ে যাবে। এখন এই গরম গরম অবস্থায় মোল্ডে ঢেলে নিতে হবে। আমি এরকম মোল্ড নিয়েছি, আপনাদের হাতের কাছে যেই মোল্ড থাকে সেই মোল্ডেই তৈরি করতে পারেন। তো এইভাবে আমি ঢেলে নিচ্ছি। অবশ্যই গরম অবস্থায় কিন্তু ঢেলে নিতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, যদি হাতের কাছে জেলোটিন না থাকে তাহলে কি দিয়ে বানাবেন। হাতের কাছে যদি জেলোটিন না থাকে ওই ক্ষেত্রে আপনারা আগার আগার পাউডার কিংবা চাইনা গ্রাস দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এইভাবে আমি সবগুলো মোল্ডে ঢেলে নিয়েছি। এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। আমি একটা একটা করে বের করে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? খুব সহজে কিন্তু এই মোল্ড থেকে বের করা যায়। আপনারা কিন্তু যে কোনো মোল্ডে তৈরি করতে পারেন আপনাদের পছন্দের যে কোনো শেপ দিয়ে। এইগুলো তো আরও বেশি সুন্দর হয়েছে। বাচ্চাদেরকে যদি এভাবে তৈরি করে দেন, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এখন আমি এখানে কিছু শুকনো নারকেল গুঁড়া নিয়েছি আর এভাবে গড়িয়ে নিচ্ছি। এটা একদমই অপশনাল। আমি অল্প কয়টা এভাবে শুকনো নারকেলে গড়িয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। অরেঞ্জের এই রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও তৈরি করবেন। আর এটা যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এটা যে খেতে কত সুস্বাদু হয়। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে, এমনকি বড়রাও পছন্দ করবে। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন।